বৃষ্টিতে আমাদের বিড়িবার্সের রূপটা কেমন আজকে দেখব। আজকে গাছগুলোর জন্য আমাদের বৃষ্টিটা কতটা উপকারী আপনারা জানেন। আমাদের নতুন গাছ এবং এই যে গাছগুলো আমাদের সেচ দিতে হয় না, এখানে কিছু পানি সবসময় রয়ে যায়, যা বৃষ্টির পানি জমা হয়ে থাকে এখানে ক্যানগুলোতে, এবং এখানে পচা সার তৈরি করে। আমাদের এই যে যে গাছের নতুন পাতা গজাচ্ছে, আমরা যখন দেখি বৃষ্টির পানি গাছের পাতায় এবং নতুন পাতা তৈরি হচ্ছে, আনন্দই অনেক ভালো লাগে। এবং এখানে দেখেন, আমরা আবারই আগেও বলছি বরাবর যে আমরা কিছু প্রফেশনালি ওইভাবে তৈরি করতে পারি না, কিন্তু আমরা কমিটেড, ডেডিকেটেড। আমরা যা বলি তা করি। এবং আমাদের বৃষ্টি কমে গেছে, আমরা কলা গাছ দেখব এবং এখানে যে গাছগুলো আছে সেটার বৃদ্ধি পরিচর্যা জানাবো, আমার কি পরিমাণ লেবু গাছ হয়েছে। এবং একটা ব্যাপার আমি বলি যে এখানে আমরা 4 ফিট দূরে দূরে লেবু গাছ লাগাইছি। এটা বড় গাছ, এটা হচ্ছে ছোট গাছ। এটা হচ্ছে পলিথিনের ছিল চারা, এটা শিকড় কাটা হয়নি, এটা শিকড়, মূল শিকড়টা কাটা হয়েছে। আমরা একটা পরীক্ষামূলক এক্সপেরিমেন্টালি একটা দেখতে পাইতেছি যে কোন গাছটা দ্রুত বাড়ে। আমরা আশা করি এই গাছটা দ্রুত বাড়বে, এবং এই গাছটা যেটা বাঁকা সেটা আমরা কোনো এক সময় কেটে দিব। বড় গাছ যদি ভালো হয়, ছোট গাছটা কেটে দিব। এবং এইখানে গাছগুলো যদি দেখি, এই আমরা আবারও চলে যাব ডিমের খোসায়। এখানে আমাদের পাতা আছে। আমরা বিডিভার্সের ভিডিওগুলো যদি আপনারা দেখেন, সবসময় আপনারা দেখবেন যে আমরা মূলত